বাঙালি অথচ মাছ পছন্দ করেন না এমনটা হওয়াই মুশকিল। সেটা যদি হয় কাতলা মাছ, তাহলে তো কোনো কথাই নেই। আজ বানাচ্ছি মাছপ্রেমীদের খুব পছন্দের একটা রেসিপি, দই কাতলা। দই কাতলা তো অনেক রকমই খেয়েছেন, তবে আমি যেভাবে বানাই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। দই কাতলার একটা অন্যরকম স্বাদ অবশ্যই পাবেন। চলুন তাহলে দেখা যাক আমি কিভাবে বানাই দই কাতলা। দই কাতলার জন্য একটু বড় সাইজের কাতলার পিস নিতে হবে। এখানে 600 গ্রামের মতন নিয়েছি। ম্যারিনেশন করব, তাই দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দেব খুব সামান্য হলুদ। হলুদ একদম বেশি দেবেন না, কারণ এই রেসিপিটা একটু সাদাটে দেখতে হয়। এবার সামান্য রিফাইন তেল দিয়ে দেব। রিফাইন তেল দিলে নুন হলুদের ম্যারিনেশনটা খুব ভালো হয়। লক্ষ্য রাখবেন হলুদ আর নুনটা যেন প্রত্যেকটা মাছে খুব ভালোভাবে মাখানো হয়। ম্যারিনেশন করে রাখবেন মোটামুটি 15 মিনিট। একটা পেস্ট বানাবো, তাই মিক্সি জারে নিচ্ছি 2 বড় মাপের পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চ আদা, 4 কোয়া রসুন। পেস্টটা একদম মিহি করেই বানাবেন। এবার একটা স্পেশাল পেস্ট বানিয়ে নেব, যেটা এই রেসিপির টেস্ট অসাধারণ করে তুলবে। তাই এর জন্য নিচ্ছি 2 চামচ পোস্ত, 4 মগজ 1 চামচ, মৌরি দিতে হবে 1 চামচ, দেব 5টা কাজু। সবগুলোকে মোটামুটি 10 মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখবো। জলে ভিজিয়ে রাখলে পেস্টটা একদম স্মুথ হয়। আমি মিক্সিতে করেছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। এবার মাছগুলো ভেজে নেব, তাই কড়াইতে একটু বেশি করে রিফাইন তেল দিচ্ছি। আপনারাও রিফাইন তেল ব্যবহার করারই চেষ্টা করবেন। তেল গরম হয়ে গেছে, দিচ্ছি সামান্য নুন। মাছ ভাজার সময় তেলেতে নুন দিলে মাছগুলো কড়াইতে লেগে যায় না। তেল গরম হয়ে গেছে, তাই মাছগুলোকে একে একে গরম তেলে ছেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হাই রাখবেন, আর তেলটা খুব ভালোভাবে গরম হলে তবেই মাছগুলো ছাড়বেন। দই কাতলার জন্য মাছ খুব কড়া বা লাল করে ভাজার দরকার নেই। কড়া ভাজা হলে এই রেসিপিটার টেস্ট ভালো আসে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, তাই তুলে একটা প্লেটে সাইড করে রাখছি। যতটা তেল বেঁচে আছে তাতেই ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিচ্ছি 3টে ছোট এলাচ, 8টা লবঙ্গ, 2 টুকরো দারচিনি, 3টে শুকনো লঙ্কা আর 2টো তেজপাতা। ফোড়নটা 15 সেকেন্ডের জন্য ভেজে নিতে হবে। এখন দিয়ে দেব পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটাটা। এই পেস্টটা ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। পেঁয়াজ থেকে তেল ছেড়ে এলেই দিয়ে দেবেন 1/2 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1/2 চামচ, দেব অল্প শুকনো লঙ্কা গুঁড়ো। এবার সব মশলাগুলোকে পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে ঠিক এইভাবে তেল ছেড়ে এলে তখন দিয়ে দিতে হবে সেই স্পেশাল পেস্টটা। এই পেস্টটা দিয়ে দই কাতলা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আপনারা নিজেরাই বুঝতে পারবেন এর টেস্টটা একদম অন্যরকম। আচ্ছা, মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে এবং অনবরত নেড়ে যেতে হবে। মশলাটা একটু শুকিয়ে এসেছে, তাই দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া জলটা। এবার মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কেমন সুন্দর তেল ছেড়ে এসেছে। এই সময় দিয়ে দিতে হবে 100 গ্রাম ফ্যাটানো টক দই। টক দইটাও মশলার সাথে তেল না ছাড়া অবধি কষিয়ে যেতে হবে। মশলা থেকে ভালোভাবেই তেল ছেড়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। টেস্টটাকে আরো বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি 1/2 চামচ চিনি। চিনি যাদের পছন্দ নয় তারা স্কিপ করতে পারেন। এই স্টেজে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। মশলাটাকে জলের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ফোটার জন্য মিনিট খানেকের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে গ্রেভিটা একটু নেড়ে নিয়েই দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো।
এবার মাছগুলোকে একটু উল্টে পাল্টে নিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা খুলে মাছগুলোকে আর একবার উল্টে পাল্টে দেবেন। দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি ধনেপাতা কুচোনো। এবার অল্প একটু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আজকের রেসিপি দই কাতলা কমপ্লিট হয়ে গেছে। আমার আজকের রেসিপি স্পেশাল দই কাতলা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।